নমস্কার, আপনারা দেখছেন বুলেট বার্ডার চ্যানেল, আপনাদের চ্যানেল। আজকে আপনাদের দেখাতে চলেছি হিমালয়ানের রেড রুস্টার সাইলেন্সার। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন, ঠিক আছে? কারণ আরও ভিডিও আসতে চলেছে নতুন নতুন বাইকের। যারা রাইডার লোক তাদের অনেক কিছু সরঞ্জাম আসবে, আপনাদের আমার চ্যানেল দেখতে থাকুন, ঠিক আছে? পিওর স্টিলের তৈরি, এটা রাস্ট আসবে না। সাইলেন্সারের ক্ল্যাম্পটা অনেক মোটা ক্ল্যাম্প দেওয়া আছে, অনেক সাইলেন্সারের ক্ল্যাম্প ভেঙে যায়, ওই জন্য মোটা ক্ল্যাম্প দিয়েছে। এটা 14 নম্বর নাট আছে, এর সাথে একটা চাবির রিং, একটা রোস্টার স্টিকার আছে। সাইলেন্সারটা ফ্রি হলো না, দেখতে পাচ্ছেন জালিওয়ালা সাইলেন্সার আছে। এখানে একটা লোগো আছে রেড রুস্টার কোম্পানির। সাইডগুলো ম্যাট ব্ল্যাক কালার আছে। 1 বছরের ওয়ারেন্টি আছে সাইলেন্সারে। কোনো যদি কালার চটে যায় তখন ওয়ারেন্টি দেবে কোম্পানি। জালি আছে, জালি খুলে দিলে সাউন্ড জোরে দেবে। এই জালি আছে, এলাকি নাট দিয়ে আটা, জালি খুলে দিলে সাউন্ড আরও জোরে হবে। জালি না খোলাই ভালো, 90 ডিগ্রি ডেসিবেলে বেশি সাউন্ড হয়ে গেলে পুলিশে প্রবলেম করবে। এখানে মুখে একটা গ্যাস কিট লাগানো আছে, খুলছে না গ্যাস কিটটা, ঠিক আছে, গ্যাস কিট লাগানো আছে, কোনো প্রবলেম নেই, গুড কোয়ালিটি। স্টিলের ক্ল্যাম্প দিয়ে সব রিপিট করা এইসব জায়গাগুলো, খুবই ভালো জিনিস। এর ফিটিং ভিডিও, সাউন্ড টেস্টিং ভিডিও দেখতে হলে আমার চ্যানেল ফলো করুন, দেখতে পেয়ে যাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল বুলেট বার্ডার চ্যানেল। আমি আছি এখন হাইওয়ে ঘাটে, আপনারা যদি চায় লোকেশান দেওয়া আছে, চ্যানেলে চলে আসবেন, আমাদের দোকানে পেয়ে যাবেন।
চাবিটা বন্ধ করে অন কর। কি করবে, ডিডি কিলারটা যখন গাড়ি হবে ডিডি কিলারটা লাগিয়ে নেওয়া উচিত আমার মনে হয়। অন কর। এটা বাদ দিলে কলকাতা যখন যাবে তখন লাগিয়ে নেবে।